25 থেকে 45 এই শ্রেণীর মধ্যমান কত হবে? কোনো শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য আমাদের শ্রেণীর নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে কোনো শ্রেণীর বাঁ দিকেরটি হচ্ছে নিম্নসীমা এবং ডান দিকেরটি হচ্ছে ঊর্ধ্বসীমা। তাহলে 25 থেকে 45 এই শ্রেণীর মধ্যমান হবে 25 যোগ 45 বাই 2 সমান সমান 70 বাই 2 সমান সমান 35। তাহলে এক্ষেত্রে প্রদত্ত শ্রেণীর মধ্যমান পাওয়া গেল 35। এরকম আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো এবং কমেন্ট করো।